Assalamu alaikum. Welcome back after the short break. You're watching Towards the Origin and in conversation with Shaykh Kazi Lutfur Rahman with our tonight's topic, which is Test and Tribulation. If you do have any questions, any feedback, any suggestions, please feel free to email us at the bottom of your TV screen, which will be appearing soon, if not yet at the moment. And it is towardstheorigin@chsuk.tv. You can watch us live through our Facebook channel. And alternatively, later on, you can also find us on YouTube channel. Now, we left on a very important note. We were talking about the trials and tribulation of husband and wife relationship. Mm. Especially, you touched upon the husband not finding the right wife or vice versa. Yes. Can Dr. Shama Shaw say, culturally, sometimes we may find it, but we think it is not right, perhaps, that's number one. Number two, perhaps we might have got the invitation of such relationship, but then we declined it thinking that, oh, they've got education, or maybe perhaps education could be a real term, but a lot of other things that might be very minute. Mm-hmm. Now, eigula ki karon hote pare that these are the challenges that are there? আমার মনে হয় আমরা যখন লাইক এই সিচুয়েশন আইমু অনেকে ঠিক আছে আমরা ভেরি চুজি মানে আমাদের মধ্যে অনেক আছেন হাজব্যান্ড পার্টনার যখন যারা আছেন যারা তুকাইরা ভেরি চুজি তখন এবং যারা জেনারেলি চুজি তখন তারা ডিলেটা বেশি হয় বাট ইয়েস যদি আমরা যদি বেশি দিকে লাগি তাহলে তো আমার নিজেরও দেখতাম আমি কতটুকু বলা ভেরি ট্রু এখানে একটা আমি পারফেক্ট চাইলাম No, I do come across this quite often. I'm sure you have seen these cases. Maybe perhaps he might not even read a salah five times. Mm. But he wants a wife, he offers salah five times. Exactly, exactly. Say, yes, that's right. But I have seen that some time he dress up, he salah fira, he has a wife, he has a wife, completely everything good. So, this could be a reason for the delay. Of marriage. But generally, this is time I'm saying, I'm going to say, tested bin forms of holase shape holase what about the community the hoyto mone ekta jinish mone koren ni kintu community the mone hoy afwaher moto hoyche yes je he has committed such and such exactly. act defamation er pore apnar je manushre manhani khora hoyrani khora ebong manushre binno dhoroner ekta allegation dewa this could be another test even though obviously this is a bad thing but a person who is completely innocent can be a victim of those problems, these things. And this is another test. And this is a way, again, Allah subhanahu wa ta'ala, whenever you encounter something difficult in your life, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে টেস্ট অ্যান্ড ট্রিবুলেশন সম্পর্কে বলা মুসিবত সম্পর্কে কিছু কথা উল্লেখ হইছেন আমি দুই একটা হাদিস আপনারা সামনে আমি তুলিয়া ধরলাম আই উড মেনশন অ্যাবাউট ফিউ প্রফেটিক নারেশনস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা হাদিসের মধ্যে কইন ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লেখা যে আজাবান লি আমরিল মুমিন যে আমি তাআজ্জুব যাই এবং সারপ্রাইজ হই আশ্চর্য যে এক মুমিনর এক ফেথফুল মুমিনের স্টেটাসটা দেখিয়া তার কন্ডিশনে দেখে আমি তাআজ্জুব হই আই গেট সারপ্রাইজ বাই দ্য কন্ডিশন অফ এ ফেথফুল মুসলিম ইন আমরাহু কুল্লাহু লাহু খাইর তার প্রত্যেকটা জিনিস জীবনের মধ্যে যেটাই হয় এটা তার জন্য বালা ইট ইজ ইন হিজ অ্যাডভান্টেজ যেটাও হয় বালা হয় বাদ হয় এটা দেখা যায় তার লাভ হয়ে যায় মুমিনের লাভ হয় হি ইজ দ্য গেইনার অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে তার ওয়ালাইস আলিক আলি আহাদ ইল্লা লিল মুমিন তবে এই জিনিসটা Nobody can gain except a believer. So, mu'min sara arkhawitare faitana ita gain khortana. Tarfar khoin Rasul Karim sallallahu alaihi wasallam khoin in asabatu sarra shakar fa kana khayran lahu. Tar life er modhe kono bala jinish dio hoy. Farikat fash korse, exam pass korse, good job paise, business successful hoyse, jamaibur modhe mil hoyse, bala bachcha khachcha paise.
তখন হে শুকুর আদায় করে কন্টিনিউয়াসলি শুকুর থ্যাংক আল্লাহ আলহামদুলিল্লাহ এন্ড দিস ইজ দ্য রিজন ওয়াই আল্লাহ ইভেন টিচেস আস এন্ড টেলস আস টু সে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইন এভরি রাকআ অফ আওয়ার সালাহ প্রত্যেক রাকাতের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কই এটা অর্থ কিটা সে অল প্রেজ বি টু আল্লাহ দ্য লর্ড অফ দ্য ইউনিভার্স চেরিশার এন্ড সাস্টেইনার সমস্ত প্রশংসা আল্লাহ পাক রাব্বুল আলামিনের জন্য যিনি এই সারা জাহান এবং সারা সারা দুনিয়ার সারা পৃথিবীর যিনি রব তাহলে আমরা শুকর আদায় করি যখন আমরা বালা জিনিস হয় মুমিনে শুকর আদায় করেন বিলিভার অলওয়েজ প্রেজ আল্লাহ ওয়েন আসাবাতহু দাররা সবর যদি তার কোনো লাইফের মধ্যে ব্যতিক্রম কোনো কিছু হয়ে যায় কষ্টদায়ক কোনো জিনিস আই হয় টেস্ট অ্যান্ড ট্রিবুলেশন যদি আই হয় তখন সবর পেশেন্স Patience is the key to all success. Patience sara, sabr sara, manush kintu failure hoibo. Any successful individual, whether Muslim or non-Muslim, in this world, wallahi you will see patience worked in his life. Patience sara kintu kono manush successful hoite parse na. Amra jani je South Africa amra history jokhon dekhi, jokhon Nelson Mandela, uni South Africa's racism, bornobadir somoshyare dur koriya uni first prime minister, the African prime minister in South Africa, nearly 30 years prison of bichara khadaiche. 28 years or 30 years bicharae, 30 botsor ekjon manush jail khadaiche. Tar hok adai korbar lagi to get the rights of the black people in South Africa. Taile dekha the successor patience er karone, hardship er karone ei success ta bichara hoyse. To eibhabe amra onek dekhi the success comes through patience. It is the key to every success. Amra aske patience nai kori amra dekhi je manushe galagali kore constantly manush abusive words manushe rag kore gusha kore ebong rag gusha thik ache shomoy moto limited for a reason specifically reason akhante kintu excessively just ekjon manushe tar betagiri dekhaibar lagi just to show his man you know by ekjon woman hoyte pare এখন মহিলা হইতে পারেন যে তান রাগ দেখাইবার লাগে রাগ করা এটা নিষিদ্ধ ইটস নট রাইট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা শাদীদু বিসুরআ ওই মানুষ পাওয়ারফুল নয় শক্তিশালী নয় যে মানুষে তার বডির মধ্যে তার শক্তি আছে হে রাগ করতে পারে তার বডি মাইর করতে পারে ওই মানুষ পাওয়ারফুল নয় ইন্নামা শাদীদ আল্লাযী ইউমসিকু নাফসাহু ইনদাল গাযাব ওই মানুষ শক্তিশালী দিস ম্যান ইজ দ্য পাওয়ারফুল এন্ড স্ট্রং হু ক্যান কন্ট্রোল হিজ অ্যাঙ্গার তার রাগরে কন্ট্রোল করে রাখতে পারে যখন হে রাগরে অ্যাপ্লাই করতে পারবো এই রাগটার প্র্যাকটিস করতে পারবো বাট এর আগ্রহে কন্ট্রোল করিলে বেটাও কার মহিলা হোক এবং পুরুষ হোক রাগরে কন্ট্রোল করিলে এটা হল কি রিয়েল একজন মানুষের ম্যানহুড বেটাগিরি এজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিসক্রাইবড তাইলে দেখা যায় আমরা সবর না থাকার কারণে মানুষে গালাগালি করে মারামারি করে ভায়োলেন্স করে আননেসেসারিলি মানুষে আত উঠাই দিয়ে অনেক কিছু হয়ে যায় কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স ভায়োলেন্স এগেন্স্ট চিলড্রেন ভায়োলেন্স এগেন্স্ট ইনক্রেডিবল অ্যামাউন্ট অফ ভায়োলেন্স গোয়িং অন দিস ইন দিস এট দিস টাইম অফ দ্য ওয়ার্ল্ড বিশ্বের ভিন্ন জায়গার মধ্যে ভায়োলেন্স হয়ে যায় কিন্তু মানুষের সবর না থাকার কারণে ভায়োলেন্স করে তারপরে দেখা যায় সবর না থাকার কারণে মানুষের তার শিক্ষা দীক্ষার মধ্যে ফেইল হয়ে যায় লেখাপড়া করতে পারে না সবর না থাকার কারণে মানুষের তার ভিন্ন ভিন্ন সেক্টরে লাইফও ফেইল হয়ে যায় পেশেন্স না থাকলে কোনো কিছু না এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিলিভার একজন মুমিনোর দুইটা স্টেটাস হয়তো গুড থিংস তখন হ্যাঁ শুকুর করব থ্যাঙ্কফুল আর না ব্যাড থিংস হ্যাপেনিং তখন হ্যাঁ সবর করব ইফ ই কামস আউট অফ দিস টু থিংস হি ইজ নো লঙ্গার a true faithful believer. Now the connecting question would be when it comes to the word sabr. Now so some might say we've been deceived when we went to Hajj. Should I still do sabr there? We've been missold something. We have been entrusted with something, but we've been cheated upon. No. Sabar ortho ta ekhane ki hocche sabar ortho ta holo ki apnar chesta pore je jinish ta oizar tokhon apni ta patience hoyta ortho apni try korba apnar ekjoner cheating korilar deceive korilar fraud korer tokhon apni ta sabar kore boya mane na you just give your check you know khoy je amare ek galo somane arok gal diye hole amar maro hirbar eita na koriya apni chesta korba protome চেষ্টার ফরে যদি আপনি মনে করেন আর হয়েছে না তখন এটা আপনি বুঝতে পারবেন এটা আপনার বিয়ন্ড ইউর ক্যাপাসিটি অর্থাৎ আপনি দেখো কোয়া আজকে মুসলিম বিশ্বের মধ্যে কতটুকু হয়ে যার অনেক অনেক ডিফিকাল্টি যখন মুসলমান উম্মা ক্রান্তিকাল অতিক্রম করা এর মানে না যে আমরা লাইনের বাইরে দিতাম কি
যে ওখানে গিয়ে ওখানে আমরা অ্যাটাক করতাম, ওখানে মারিতাম, ওখানে ঘটনা ঘটাইতাম, কারণ এটা গিয়ে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবো বেশি। এই জন্য আমরা লাইনের বাইরে ভিতরে থাকিয়া তখন আমরা সবার করতাম, আর যতটুকু আমরা করতাম পারি ততটুকু আমরা করতাম। মানে উই ক্যান ডু, উই ডু, মানে যতটা ক্যাপাসিটির মধ্যে আছে অ্যাকশন নেওয়ার জন্য, ডেফিনেটলি উই হ্যাভ টু ডু দ্যাট। দিস ইজ হোয়াট ইট মিন্স ইভেন তাওয়াক্কুল। যখন একজন ব্যক্তি রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের সামনে আইয়া একজন ব্যক্তিয়ে তার গুড়ারে রাখিয়া আইয়া হামাই গেছে, বান্ধিছে না, হি ডিডন্ট টাই হিজ হোস। রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করে গোড়ারে বান্ধব, তখন বিচারে উঠে গেল আমি তওয়াক্কুল করি আল্লাহর উপরে, আই ট্রাস্টেড ইন আল্লাহ, সো আই ডোন্ট ওয়ান্ট টু টাই মাই ক্যামেল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইআকিলহা ওয়া তওয়াক্কাল আলা আল্লাহ, ফলা বান্ধব বাদে তওয়াক্কুল করো, বান্ধিয়ে গিয়া বাদে তওয়াক্কুল করো। আচ্ছা, তার মানে হচ্ছে তওয়াক্কুলের অর্থ এখানে এটা না যে আমি কিছু করব না কিন্তু আল্লাহ আমাকে, আমি আমার ঘরের দরজা বন্ধ রাত্রে খুলে রাখি দিলাম এবং কইলাম যে আমি আল্লাহর উপরে তওয়াক্কুল করছি, তখন সূরা ইলা আপনি কিন্তু আল্লাহর উপরে কোনো ব্লেম নাই, কারণ আপনার চেষ্টা বিল আসবাব, অর্থাৎ আপনার ইউ take the necessary measurement to protect yourself, and then anything happens, then this is the will of Allah. And now we will find among the youths, they might have not studied the whole year, and then at the end when the result comes out, oh, Allah's decision was to make me fail. Yes, so we blame, you know, others. So it's always someone else's fault. Arakta somoy chole amra manusher modhe amra bishesh kore amra Bangladesh musliman okhomo dite ache je kono bala jinish hoyle alhamdulillah Allah shukr ami korchi amar oto hoyse ami parchilam is my credit, ar bad hoye gelo o tumi ইউ হ্যাভ ডান ই, তুমি রিজন, ও অমুকে খরচেন, আমার ফুয়া বউ, ফুয়ার বউ, এই অমুক তমুক, উই পয়েন্টিং ফিঙ্গার্স এট আদার্স, কারণ কোনো করার সময় যদি আমার কোনো বাদ হয়ে যায় তখন এটা আমি অন্যরে ব্লেম করার চেষ্টা করি। এটা কিন্তু একটা ব্যাড হ্যাবিট, ইট ইজ ইন মেনি মেনি পিপল, যারা অনেক লুকস লাইক ও সিম টু বি রিলিজিয়াস নলেজেবল পিপল, but still dekha da ei nature ta onekhor moddhe ache ar arekta jinish dekha jacche, especially because you've touched upon the community, Bangladeshi community in particular, but I think in Muslim community in general, je kono success hoar sathe sathe we try to show it off, this is what I've achieved, this is what I own, this is what I've gathered. Yes, some people have some excessive. What's the Islamic teachings on this? Islam er je stance toilogi ba position toilogi je amra amader Allah pak rabbul alamin amra je kono bala jinish amra life er moddhe dein to eta amra share kortam pari with the intention of sharing the information only. Sometimes, not excessive. Does it need to be shared? For example, if Allah has bestowed someone with success, does it need to be shared now on social media to everyone? Not, this is what no, I've no, gathered. No, the whole world doesn't need to know. The whole world doesn't need to know. If you think your close relatives should know, then let them know, because they will be happy, they will make dua for you. But you have done something, anything. It's unbelievable what's going on social media. Allah, I'm not on every media, so I'm not aware. But people tell me, like for example, manshi kita khaira. কোন খানি খাইছে এটা দিয়ে মানুষের এখানে আর অন্য মানুষের কষ্ট দেওয়ার দরকার কিনা, আপনি একটা বাল খানি খাইছেন হয়তো আর আসেন ফারেন না খাইতো, তখন এটা দেখে তো কইবো আল্লাহ এরা কিতা যে খারবই কেন, হোয়াট ফুড দে ইটিং, আর আমরা তো মিস আউট করলাম না খালি এটা। সো ইউ আর বিং এ সাবজেক্ট অর ভিকটিম অফ মেবি আইন লাইক তারপরে যে বিয়ে শাদি হচ্ছে, আমি তো এরকম মনে করি যে হয়তো কোনো একজন আপনার ফ্রেন্ডের লগে শেয়ার করা, হয়তো হে হলিডে যাইতে পারেন না, আপনার হলিডে গিয়ে কোন জায়গা কিতা করা, কত এনজয় করা, এটা তার বেটার মনের মধ্যে একটা কষ্ট হইতে পারে যে মানুষ, হিউম্যান বিংস, আপনি ওয়েন ইউ ইন ডিফিকাল্ট সিচুয়েশন আপনি এটা ফিল করতে পারেন। সো আই থিঙ্ক আননেসেসারিলি শেয়ারিং ইটস নট এ গুড আইডিয়া। Now, the other thing I have to touch on that, because this is one of the disease, I would say, within our community now, or not only within Muslim, especially our community, even in general Muslim community, because it's an important issue, especially if someone is newly married and if he is blessed with a beautiful wife. Then now, this picture of him and his wife are shared so excessively, as if like they are the only people who have married. Rasulullah Kareem sallallahu alayhi wa sallam, I mean, I can't understand that ekhon manche kibabe tar nizor, মানে ওয়াইফ এবং নিজের একজন ক্লোজ মানুষের যে অন্য মানুষের সামনে যে এত ডিসপ্লে নন মাহরাম, বিকজ ফলানো বক্তব্য লাগে আপনার পিপল সামটাইমস মাইট অ্যাক্ট, ফলানো লোক একজন মানুষের হয়তো তার নিজের ওয়াইফের প্রতি খুশি নেয়, তখন দেখে কবো এ তার ওয়াইফ কীরকম, তখন তার একটা কনসেনট্রেশন কেন আইব, তারপরে আরও জিনিস লোক যেমন কি যে অনেক নজর দিলেই তো পারে, আপনার হয়তো একজন একটা জিনিস বিউটিফুল আপনার কাছে আছে, অন্য মানুষ তার নজর আইন দিলেই তো, অ্যান্ড দিস ইজ ট্রু, নজর evil eye is experienced, is practical, tarfre onek jin shokol ase involve hoy gula like rasul karim sallallahu alaihi wasallam ek kothar modhe dileisen, part of a good character of a Muslim is that he leaves the things that
do not concern him or do not concern to others. মানে এই জিনিসগুলো সাহিত্যটা লা يعني মানে তার দরকার নাই এগুলা সেখানে আমরা আননেসেসারি জিনিস করব and কত নেসেসারি জিনিস সকল করার লাইফে মধ্যে রই গেছে এগুলা না করি আমরা আননেসেসারি I mean the worst part is when you have 400 500 600 sometimes even 1000 or 5000 followers in Facebook and you're sharing your Ajib. Beloved wife Ajib. To those Ajib. Now what's the Islamic stance on it আমার মনে হয় আমরা really obviously I think every Muslim knows সকল মুসলমানে তা জানা আছে কোনটা রাইট কোনটা রং সকল আমি এটা খোয়া লাগতো না সকলের কিন্তু জানা আছে যারাও কিন্তু রং জিনিস করে তাদের বুঝোইন যে এটা আসলে রিয়েলি এটা রং করা এটা এটা দিলের মধ্যে আয় এটা কলবর মধ্যে এটা আয় সো এভরি ওয়ান নোজ হোয়াটস রাইট অ্যান্ড হোয়াটস রং বাট আমি মনে করি যে আমার কাছে যদি কোনো একটা জিনিস থাকে প্রেশিয়াস আই শুডেন গো আউট অ্যান্ড সেল ইট অ্যান্ড ডিসপ্লে ইট এভরিওয়ে ইফ আই হ্যাভ এনিথিং প্রেশিয়াস আমি দরকার হইলে নেসেসিটি থাকলে আমি করবো বাট ইফ আই ডোন্ট নিড টু দেন ওয়াই শুড আই বিকজ আই থিঙ্ক ইটস নট নেসেসারি And I think it's something that I don't need to. Amra ekta point na matlo na je Allah pak rabbul alamin jokhon manusher bemar din specifically bemar er amra ekta alochona korram amar moner shomoy amra khom bemar holo Allah pak rabbul alamin e Quran shurur modhe Sayyidna Ibrahim alayhis salatu wassalam e tain Allah pak rabbul alamin sathe kichu kichu tain kotopokoton conversation korsoin er modhe ekta holo ki je Ibrahim alayhis salam e khoin tan nijer somporke بسم الله الرحمن الرحيم واذا مرضت فهو يشفين زي امر زدي بمار فلين الله بامي زدي بمار فري تخون الله پاک رب العالمين امر شفا دين شفا comes from Allah this is very very important اجنو الله پاک رب العالمين امر سوره فاتحه مدي كاين اياك نعبد وي اونلي ورشيپ يو امر اخمتر افنار عبادت خري واياك نستعين وي اونلي سيك هيلپ فروم يو একমাত্র আপনার কাছ থেকে আমরা সাহায্য চাই অর্থাৎ বেমার ফালাইলে শিফাটার অরিজিনাল শাফি দ্য কিউরা ইজ দ্য ওয়ান হু গিভস দ্য ইলনেস জেন বেমার দেন তাইন কিন্তু বেমার ঘুমাইন এটা ইয়াকিন থাকতে হইব আমরার অ্যান্ড দিস ইজ এ রিয়ালিটি ওয়েদার উই অ্যাকসেপ্ট ও উই রিজেক্ট কারণ আমরা দেখি যে ডাক্তার হলে অনেক সময় চেষ্টা করতে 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 কোনো সাকসেস নাই কোনো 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 ধরনের গুড পজিটিভ রেজাল্ট নাই এটার দ্বারা আমরা প্রমাণ পাই যে বেমার আয় আল্লাহর পক্ষ থেকে শিফাও আয় আল্লাহর পক্ষ থেকে ওইদা মারি উত্তফিন ইব্রাহিম আলাই সালাম কইন যে আমি বেমার পড়লে আমার রব আমার আল্লাহ কিন্তু আমারে শিফা দেন আমরা তাহলে কই ডাক্তার দিতাম না ডাক্তার আমরা দিতাম কিন্তু প্রথমত আমরা জিনিস সকল আছে যে আমরা আল্লাহ পাক রব্বুল আলমীর কাছে চাইতাম নামাজ পড়তাম সবর করতাম দোয়া করতাম এরপরে আমরা ডাক্তার যাওয়া লাগে তাই আমরা ডাক্তার দিতাম দিস ইজ এ টিচিং অফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান সুন্নাত যে ডাক্তার যাওয়া এখন আমরা যদি ডাক্তারও যাই তাহলে আমরা ইয়াকিন থাকবো যে অরিজিনাল হেল্প ইজ কামিং ফ্রম আল্লাহ ইভেন দো উই গোয়িং টু দ্য ডক্টর্স ডক্টর্স হলে আমরা জাস্ট এ সবাব এ রিজন এ মিন বাট দ্য অ্যাকচুয়াল হেল্প অ্যান্ড দ্য শিফা অ্যান্ড রেমেডি ই কাম ফ্রম দ্য ক্রিয়েটর দ্য লর্ড অফ দ্য ইউনিভার্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে কইন একটা হাদিস শরীফের মধ্যে কইন ইমাম তাবরানি রহমতুল্লাহ আলাইহি তান কিতাবের মধ্যে তাইন মেনশন করেন যে মা আনজাল আল্লাহু আযজা ওয়া জাল দা ইল্লা আনজাল লাহু দাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোনো বেমার দিছেন না যে বেমার লাগে কোনো শিফাও দিছেন না ট্রিটমেন্ট দিছেন না সো এভরি বেমার এভরি ইলনেস হ্যাজ ইটস ট্রিটমেন্ট অ্যাকর্ডিং টু হাদিস অফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমাহু মান আলিমাহু যে জানছে জানছে আর জাহিলাহু মান জাহিলাহু আর যে জানছে না হে জানছে না সো মেবি Some people will know your treatment, but others won't know. But Allah pak khoin je kono bemar hoyle etar kintu shifa ase. But amra onek shomoy the problem is we get lost. Amra kintu ekbare we get lost in within the medical departments or the medical avenues or facilities in this world. Karon jokhon manush bemare bemaror maddhome ekjon man afflicted hoye jay, jorjorito hoye jay, tokhon people this person looks for any solution. Long term বেমার হয়ে গেলে মানুষের তুকাইতে থাকে যে কোন জায়গা চাইতাম কোন জায়গা গেলে আমার একটা ফায়দা হইব কোন জায়গা গেলে ভালো হইব মানুষ পিপল বিকাম ভালনারেবল মানুষ কিন্তু একবারে তার মানে হেল্পলেস হয়ে যায় তখন মানুষ ভিন্ন ভিন্ন জায়গায় যায় তখন আমরা দেখি যে ট্রিটমেন্টের একটা জায়গা আছে এর মধ্যে আপনার মেডিকেল ট্রিটমেন্ট হসপিটাল জিপি সার্জারি যাইন আবার কোনো মানুষ যাইন হোমিওপ্যাথি যাইন কোনো মানুষ যাইন আপনার হার্বাল ট্রিটমেন্ট বনাজি ঔষধ করার লাগে কোনো কোনো মানুষ যাইন সাইকোলজিক্যাল ট্রিটমেন্টও লাগে যে মনোবিজ্ঞান বা মানসিক রোগের ঔষধে লাগে যাইন কোনো মানুষ দেখা যায় যাইন ইসলামিক ট্রিটমেন্ট রোকিয়া করার লাগে আবার কোনো মানুষ যাইন হেজামা করবার লাগে কাপিং থেরাপি অ্যান্ড সো ফোর্থ অনেক ট্রিটমেন্টের অনেকটা
মেথডস হল এই দুনিয়ার মধ্যে আছে বাট অনেক সময় তো দেখা যায় বন্ড পিডরাও আছেন তারাও ট্রিটমেন্ট দিচ্ছেন অনেক আছে যেমন কি ক্লেম করে তাইলে আমি এখন একটা জিনিস আমি কেন খোয়া লাগে উইদিন অল দোজ সেক্টরস মেডিকেল হোক কোয়া হোমিওপ্যাথি হোক কোয়া হার্বাল হোক কোয়া সাইকোলজি হোক কোয়া রুকিয়া হোক কোয়া হেজামা হোক কোয়া একটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি কথা আসছি যে একটা ডিসঅনেস্টি কিছুটা অনেকের মধ্যে আছে নট অল আই কান্ট সে অল বাট দের আর মেনি ডিসঅনেস্টি ইন দোজ কাইন্ড অফ ডিপার্টমেন্টস অর্থাৎ একজন মানুষ যখন জর্জরিত হয়ে সমস্যায় যায় তখন দেখা যায় মেডিকেলের কাছে গেলে কবা ও এটা আমরা প্রবলেম উই ক্যান সলভ ইউর প্রবলেম আবার ও মানুষ যদি হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যায় তাহলে এটা কবা যে এটা যে কোনো প্রবলেম লইয়া গেলে কবা এটা আমি আপনার ইনশাল্লাহ ট্রিটমেন্ট দিলাম আর আপনি এটা শিফা পাইবা সো আমার লগে থাকুক আপনি তারপরে দেখা যায় হার্বেলও গেলে তারা ওখানে আমার কাছে আছে জি মানে বিভিন্ন জায়গায় গেলে তাকে এখানে আরেকটা জিনিস আমরা মানে বলিনি হয়তো অ্যাস্ট্রোলজি মানে হচ্ছে না ট্রিটমেন্ট হচ্ছে না দেন দে রেফার দেমসেলভস টু সাম অ্যাস্ট্রোলজিস্ট ও সাম সর্ট অফ পিপল হু ক্লেম দেমসেলভস দে হ্যাভ গট সাম গডলি পাওয়ার ও হেভেনলি পাওয়ার জি দিস এক্স্যাক্টলি দিস ইজ অগেইন ডিসঅনেস্টি ডিসঅনেস্টি এ লট অফ পিপল দে ডু দিস থিংস লাইক দে ক্লেম দ্যাট দ্য ট্রিটমেন্ট ইজ উইথ দেম অ্যান্ড আই এম টেলিং লাইক ইউ নো দ্যাট উই হ্যাভ দিস প্রবলেম ইন অলমোস্ট এভরি সেক্টর সো বেসিক্যালি কোয়ালিফাইড পার্সন নিডস টু বি আই মিন উই নিড টু কনসাল্ট দি কোয়ালিফাইড পার্সন রিলেভেন্ট ইন দ্য ফিল্ড অ্যান্ড আই ডোন্ট থিংক ইটস হোয়াট উই আর সেইং ইজ অ্যাবাউট কোয়ালিফিকেশন বাট আই থিংক দ্যাট দ্যার ইজ ডিসঅনেস্টি ইন অলমোস্ট এভরি সেক্টর অ্যান্ড দিস ইজ ওয়ে এ পেশেন্ট গেট লস্ট অনেক সময় ইভেন উইদিন দ্য ইসলামিক ট্রিটমেন্ট হয় রুকিয়ার কাছে গেলে ওনারা কেন যে এভরি প্রবলেম ইজ জাস্ট ফল আন্ডার দ্য রুকিয়া ইজ ওয়ান অফ দ্য থ্রি ওয়াদার ইজ সেহর ওর আইন লাইক ইভল আই ও সামথিং আই মিন And then you've got some people like will say, oh, if you come to me, the hijama will solve every problem. But the problem is here, very hardly you'll find somebody is giving you the honest opinions, saying that, you know, this is not my expertise. Go to that department. This is not my expertise. Go to that department. And I think this is something very important that every person, whoever is dealing with the treatment, they should be honest and give the right decision. It may not be his expertise. কারণ অনেক সময় আছে ইনকামের অনেক সময় রিলেশনশিপ আছে এটার মধ্যে অনেক সময় বিজনেস রিলেশনশিপ আছে বাট উই হ্যাভ টু রিয়েলি ফিয়ার আল্লাহ অ্যান্ড বি অনেস্ট নো ম্যাটার ওয়েদার উই জিপি ও মেবি হোমিওপ্যাথি ও রাকি ও ইভেন দ্য কাপিং থেরাপিস্ট হোয়াট এভার উই মে বি বাট লেটস রেফার দ্য পেশেন্টস টু দ্য রাইট ডাইরেকশন তার মানে হচ্ছে শেষ কথা হচ্ছে সবাই ট্রিটমেন্ট দিবে তাওয়াক্কুল আল্লাহর উপরে থাকতে হবে ইনিশিয়ালি অবভিয়াসলি তাওয়াক্কুল ফর আল্লাহ ইউ হ্যাভ টু ফাইন্ড দ্য রাইট প্লেস আর যদি ট্রিটমেন্টে যদি রেজাল্ট এন্ড রেজাল্ট না হয় যেভাবে আমরা চেয়েছি Allah knows the best in his head. That's it. Yes, yes. I mean, thank you very much. I would have loved to continue this discussion, but unfortunately the hour is up. And inshallah, we will again discuss a new topic in our new episode. Ya thank you very much for today. Inshallah, Rabbi Alameen. With this, my dear viewers, we have come to the conclusion of our tonight's discussion. Our tonight's topic was test and tribulation. From the discussion that we have heard here today, that every single individual will face some sort of test and tribulation in this life. And Allah will test each of us to the best of our capacities. It's about how we deal with this problem. Problem will be there, calamities will be there, challenges will be there. It's as Muslims especially, how do we deal with it? How do we face it? And let us remember, never give up the hope, because we never know that Allah might have His mercy through these challenges. Inshallah, we'll continue our discussion in our next episode with a new topic. Till we meet again, subhanakallahumma wa hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk, wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Jazakallah khair. Barakallahu feekum wa barakallahu barik.